নমস্কার, আমার নাম সৌমি ভট্টাচার্য। আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কানলা কলেজের বিএড বিভাগের 4th সেমিস্টারের ছাত্রী। আজ আমি EPC3-র যে প্র্যাকটিকামটি রয়েছে সেটি সম্পর্কে জানব এবং আলোচনা করব। প্র্যাকটিকামটি রূপায়ণের জন্য আমি 8ম শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের অন্তর্গত মৃদুল দাশগুপ্তের লেখা আঁকা লেখা কবিতাটি নির্বাচন করেছি। কবিতাটিতে যাওয়ার আগে আমরা কবি পরিচিতি সম্পর্কে জেনে নেব। মৃদুল দাশগুপ্তের জন্ম 1955 সালে হুগলি জেলার শ্রীরামপুরে। তার প্রথম কাব্যগ্রন্থ হল জলপাই কাঠের এসরাজ। তিনি আরও অন্যান্য কাব্যগ্রন্থ লেখেন, সেগুলি হলো এভাবে কাঁদে না, গোপনে হিংসার কথা বলি, সূর্যাস্তে নির্মিত গৃহ ইত্যাদি। তার প্রবন্ধ গ্রন্থ হল কবিতা সহায়ক। কবিতার বিষয়বস্তুর সঙ্গে কবিতার নামকরণ ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। রং ছড়িয়ে খুশ খেয়ালে আমি যখন চিত্র আঁকি, 3টি শালিক ঝগড়া থামায়, অবাক তাকায় চড়ুই পাখি, মৎস্য ভুলে মাছরাঙা তার নীল রংটি ধার দিতে চায়। কবিতার এই স্তবকে দেখা যাচ্ছে কবি আঁকতে বসেছেন। তিনি রং ছড়িয়ে আঁকতে বসেছেন। 3টি শালিক কবির আঁকা দেখে অবাকভাবে তাকিয়ে রয়েছে। মাছরাঙার সুন্দর যে নীল রং, সেই নীল রংটিও মাছরাঙা কবিকে ধার দিতে চাইছেন। প্রজাপতির ঝাঁক চাইছে তাদের রাখি আমার আঁকায়, গর্ত থেকে ইঁদুর সেটা পিটপিটে চোখ দেখতে চেয়ে, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে। এক ঝাঁক প্রজাপতি তারাও যেন কবির আঁকায় আসতে চাইছে। গর্ত থেকে ইঁদুর তারা যেন পিটপিটে চোখে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে কবির আঁকার দিকে। আজ দুপুরবেলায় রং তুলিরা কবিকে পেয়ে ভীষণ খুশি হয়েছেন। ওই যে মাঠে চাঁদের দুধের স্বর জমে যায় যখন পুরু, বাতাস ঈষৎ কাঁপন দিতেই আমার ছড়া লেখার শুরু। এবার যেন তারার মালা খুব গোপনে নামছে কাছে। এই স্তবকে দেখা যাচ্ছে কবি এবার আঁকা ছেড়ে যেন লেখাতে মনোনিবেশ করেছে। দূরে মাঠে চাঁদের ওপর যেন দুধের স্বর পড়েছে। তখন বাতাস ঈষৎ কাঁপন দিচ্ছে, কবি লিখতে শুরু করেছেন। তারারা যেন মালা হয়ে কবির কাছে নেমে আসতে চাইছে। অ লিখছে, আ লিখছে, 10 জোনাকি বকুল গাছে। এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, সেই তো আমার পরম পুলক, সেই তো আমার পদক পাওয়া। কবি বলেছেন জোনাকিরা যেন তার আলো দিয়ে অ লিখছে, আ লিখছে। আমরা জানি কবির কাছে পদক তখনই পাওয়া হয় যখন প্রতিটা মানুষের কাছে তার কবিতা, তার গল্প পৌঁছে যায়। তাই কবি এখানে বলেছেন, এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, সেই তো আমার পরম পুলক, সেই তো আমার পদক পাওয়া।